দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি স্ট্রিট ব্লগে। দর্শক, পশু পাখিকে কার না ভালো লাগে, কার না ভালোবাসা আছে পশু পাখির সাথে। সেই হৃদয়ের অন্তরস্থলে ভালোবাসা থেকে আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি পশু পাখির মার্কেটে। এখানে পশু পাখি বিক্রি করা হয়। মার্কেটের লোকেশন হচ্ছে চিটাগাংয়ের দেওয়ানহাটে। সোমবার আর বৃহস্পতিবার এই হাটটি বসে। পুরো মার্কেট ঘুরে আজকের দিনের প্রধান আকর্ষণ যে মুরগিটি ছিল সেইটির মালিকের সাথে আমরা কথা বলবো নাম ও দাম নিয়ে। ভাই, আমরা এখন যে মুরগিটা দেখলাম এই মুরগিটা আর কি, এই মুরগিটার রেট কত আপনার? 5,000 টাকা। হ্যাঁ, 5,000। আর এই মুরগিটার নাম কি? ব্রাহ্মা। কি? আমেরিকান ব্রাহ্মা। আমেরিকান ব্রাহ্মা। আচ্ছা, ঠিক আছে ভাই, থ্যাংক ইউ ভাই। দিনের প্রথম আকর্ষণ আমেরিকান ব্রাহ্মাকে আমরা শেষবারের মতো দেখে বিদায় নিচ্ছি অন্য আরেকটি জায়গায়। নামটা আমি জানি না, বাট দেখতে অনেক সুন্দর। সম্ভবত এটির নাম হচ্ছে পঙ্কিরাজ টাইপের কোনো একটা কবুতর হবে। একই মালিকের নিচে একটা সুন্দর কবুতর রয়েছে, আমরা ওইটা দেখে তার সাথে কথা বলে দেখি। ভাই, আপনার এই কবুতরটার নাম কি? সিরাজ কবুতর। দাম কত পড়ে এটার? দাম বলছে 1200 টাকা। 1200 টাকা না? আকাশে চড়া পাখি দেখবেন আর পানিতে চড়া পাখি দেখবেন না, তা কি হয়? এখন আমরা নিয়ে আসলাম হাঁসের বাচ্চার ওখানে। নতুন করে আপনাদেরকে পরিচয় করাই দেওয়ার কিছুই নেই, তারপরে কিউট বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখানো দরকার। ভাই, আপনার হাঁসগুলোর দাম কত করে পার পিস? 700 টাকা। নাম কি এগুলো হাঁসগুলোর? কালো রঙের পাখিগুলো দেখে আলাদা একটা মায়া কাজ করবে আপনার ভিতরে। সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কতটা মায়াবী পাখিগুলো। কালোটার পর সাদা একটা সুন্দর পাখি দেখলাম আমরা পায়ে। আপনারা দেখছেন পায়ের মধ্যে কিছু একটা লাগানো আছে পাখিটির। আমরা জিজ্ঞাসা করার পর জানলাম যারা পাখিটাকে নিয়ে কাজ করে, আসলে যারা হচ্ছে পাখিটা ছোট থেকে বানায়, তারাই পায়ের মধ্যে এই ধরনের জিনিস লাগিয়ে দেয় ব্র্যান্ডিং এর কারণে। বিষয়টা একটু অদ্ভুত হলেও সুন্দরই ছিল। রিংগুলো, পায়ের রিংগুলো অনেক সুন্দর ছিল, আর এই পাখিগুলো দেখতেও সুন্দর। দেখলে মনে হবে অতিথি পাখি। কবুতরটাকে দেখলে আপনার এমনটাই ফিল হবে। দেখেন কিরকম কালো সাদা সংমিশ্রণে। এই পাখিটাও কম সুন্দর ছিল না। এগুলো কত করে? উনি আমাদেরকে জানালো 2,500 থেকে 3,000 টাকা পড়বে এক জোড়া পাখিগুলো। আল্লাহর দুনিয়াতে কবুতরের বাহারের কোনো শেষ নাই। এক এক রকম কবুতর, এক একটা দেখতে এক এক রকম সুন্দর। এগুলো এক একটার দাম 1400, 1500, 2000, কোনোটা আবার 4000ও পার হয়ে যায়। দেখতে সুন্দর পাখিগুলো আসলে এই মার্কেটটাতে আসলে আপনারা দেখে বুঝতে পারবেন যে কত ধরনের পাখি আছে। ভাই, আপনার এই কবুতরগুলো যেগুলো আমরা দেখলাম এগুলোর নাম কি? এটার নাম হচ্ছে কিং কবুতর। কালোটা হচ্ছে ময়ূরপঙ্খী। আচ্ছা, কালোটা হচ্ছে ময়ূরপঙ্খী আর এটা হচ্ছে কিং। কিং এর প্রাইসটা কত? আর প্রাইসটা হচ্ছে আপনার 3,000। আর ময়ূরপঙ্খী হচ্ছে 2200 টাকা। 2200 টাকা। আর আরেকটা নিচে মনে কি দেখাইতে চাইলেন? আপনার আওয়াল। হ্যাঁ, শাকিল আওয়াল। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা হচ্ছে আপনার 1600 টাকা পেয়ার না? আর এটা হচ্ছে হোয়াইট ময়ূরপঙ্খী। আচ্ছা, এই হোয়াইট ময়ূরপঙ্খীর প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। 1800 টাকা না? আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ওনাদেরকে জিজ্ঞাসা করে আমি জানতে পারলাম সুন্দর এই পাখিটির নাম বিউটিউমা। যেরকম দেখতে সুন্দর সেরকম নামটাও বিউটিউমা, মানে বিউটিফুল আর কি বলতে পারেন আপনারা। আসলে দেখতে সুন্দর। আর কালো সিরাজ আর কিং, জানে কোনটা বলছেন? নিচেরটা কিং। আমরা যে দেখলাম এই কবুতরটা, এটার নাম বলেন আপনি বিউটিউমা।
প্রাইস কত? হ্যাঁ, কত টাকা জোড়া? 5.5 না? আর আপনার এখানে যে আছে এই কিংগুলো, বড় বড় কিংগুলো সুন্দর, এগুলোর আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে থ্যাংক ইউ। ভাই দাম কত আপনার এগুলোর? 18,000। নাম কি এই ইয়াটার নাম কি? কোহিনুর। কোহিনুর টিয়া পাখি নাকি কোহিনুর পাখি? আচ্ছা আচ্ছা। আর যেটা এগুলো আছে এখানে নিচে ওই ছোট ছোট বাচ্চা, সানকোরার বেবি, সানকোনুর বেবি। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত পড়ে? 30,000 না? আচ্ছা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে।